আমার মনের যন্ত্রণা কেন বউ তো বোঝে না, আমার মনের যন্ত্রণা কেন বউ তো বোঝে না, এ দুঃখ বলি ভাইরে এ দুঃখ জানাই কার কাছে, বউয়ে গুণের কথা বলবো কত বলতে লজ্জা করে, রান্না করতে করতে বউ ঘুমিয়ে যে পড়ে, গুণের কথা বলবো কত বলতে লজ্জা করে, রান্না করতে করতে বউ ঘুমিয়ে যে পড়ে, বউ ডাকে যে না যেন দুর্গা পূজার ঢাক, ডাকে যে না যেন দুর্গা পূজার ঢাক, হাওড়ার ব্রিজ ভেঙে যায় কবরে ভাই রে, হাওড়ার ব্রিজ ভেঙে যায় কবরে ভাই রে, হাওড়ার ব্রিজ ভেঙে যায়। দাদা ঘুম কাকে বলে, কয় প্রকার কি কি দেখেছো? সকালে সাতটার সময় গরু মাঠে এনে গরুর খোঁটা ধরে আর ঘুমিয়ে পড়েছো, কি জিনিস নিয়ে সংসার করছি দেখো, তোমরা সংসার করছো না আমি নতুন ভাবে সংসার করছি, মিত্রতা বললো দিনটা দাদা হবে আর কি, সকালে খিদে লেগেছে, আমি বললাম আমার এমনটা পান্তা দাও আমার খিদে লেগেছে, আমার দিকে চোখ বের করে বলছে স্নান করে আসবো তবে তোমার পান্তা দেবো, ভালো কথা, চুপচাপ বাড়িতে বসে আছি ও স্নান করতে গিয়েছে, আমি এত লেট হচ্ছে কেন, ঘাটে গিয়ে দেখি ঘাটের খোঁটা ধরে আর ঘুমিয়ে পড়ে, কীভাবে সংসার করছি দেখো, মিত্র কথা বলো না, পরশু দিন রান্না করেছে দুপুরবেলা রান্না করেছে কাঁচা সবে তার মোয়াটি মাছ রান্না করেছে, বলে এসব রান্না কোথা দিয়ে শিখে এসছো, বলে কেন বাপের বাড়িতে শিখে এসছি, ভালো কথা, এই গল্প করতে করতে কখন ঘুমিয়ে পড়েছে আমি জানি না, ঘুম ভরে এমনভাবে না কে মাথা মেরেছে চারটে সেলাই, যাই হোক ডেকে দেখি সঞ্চারি, ও সঞ্চারি এই দেখো সীতা পাতাল থেকে ঠেলে উঠছে দেখো, কি গন্ডগোলটা পাকায় শুতে পারতে কেন, এই কে রে, কেন তুই আমার চিনতে পারিনি, আমি কি ভূত, দিদি কি বলবো এই লোকটা জ্বালায় আমি দুটো চোখের পাতা এক জায়গায় করতে পারি না, সারা রাত ঘুমিয়ে পড়াইনি সকালে মাঠে এসে গরুর খোঁটা ধরে আর ঘুমিয়ে পড়েছি, স্বামী স্বামী যা থাকবে বেশি কথা বললে মাঠে মুখ ঘষে দেবো, মিথ্যে কথা বলো না, আমাদের বউর কাছে মাঠ দাঙ্গা করে আমি পারি না, আমাদের বউ আমার থেকে তিন বছরের বড়, ওই যাই হোক একবার খুন্তি পেটা করেছিল, তবে এর গুণের কথা একটু খুলে বলি, বলে একটা বিয়ে বাড়িতে খেতে গেছি দুজনে পাশাপাশি বসে ভাত খাচ্ছি, ও আমার কানে কানে বলছে এই দেখো আমি মুরগির পা খাবো, নাই মাংস মনে বাবা তুই কোথায় কি বলছি, না আমার মুরগির পা এনে দিতে হবে, আমি কি করি কি করি, ক্যাটারিং এর লোক এলো দাদা মুরগির পা ম্যানেজ করে দেওয়া যাবে, সে তো হাসতে হাসতে বলছে মুরগির পা তো মথররা নিয়ে চলে গেছে, দাদা মুরগির পা না এনে দিলে আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, তা কোথা থেকে একটা মুরগির পা নিয়ে এসছে, সেই মুরগির পা গালে মতো ঢুকিয়ে দেয় আর ঘুমিয়ে পড়েছে, বাইরে এসে বলতে পারছি না এটা আমার বউ, তা বউটা বলতে তোমার কে বললো, কেন অন্য কিছু বলে যায় না, না না দিদি নিজের স্বামী বলতে পারবো না, ঠ্যাং খাবার ইচ্ছে হয়েছে ঠ্যাং একটু বড় মতো হয় গালে দিতে গিয়ে সময়টুকু লেগেছে, এতে বাবুর মান সময় সব চলে যাচ্ছে, সবাই জানে সবার কাছে সবাই পারে হেকাতের কাছে কেউ পারে, ওই তো ভালো কথা বলতে গেলে আমি হেকাতি, এই কি বলিস, বলো এক বছর হলো পাইলে বিয়ে করেছি, তা তোর বাবার কি মনে হয় না চোখের দেখা মেয়েটাকে একটু দেখে আসি, থাক আর বলতে হবে না, আমার বাবা ফোন করেছিল আজকে আমাদের বাড়িতে আসবি, তোর বাবা আসবে, যাই হোক জীবনে শ্বশুরের মুখ দেখিনি এই প্রথম দেখবো, তা তোর বাবা মাংস খেতে ভালোবাসে, ওই তো খাসির মাংসের কচুরি মুখি হালকা করে, খাসির মাংস বাজারে ব্যাগটা লিস্টটা ধরে দিবি ইচ্ছা মতো বাজার করে বাড়িতে ফিরবো, পথে নেমেছি দাদা, তা আমার বাড়ি নিয়ে আসি পাড়ার লোকের এত চুলকুনি কেন, ইয়ে আসছে বলছে দাদা মেয়েটা বিয়ে দেবে, ও আসছে বলছে দাদা মেয়েটা বিয়ে দেবে, মারিদা এরে করতে করতে আর আমার মেয়েটা নিয়ে একদিন ফুরু,
রাগে মাইরা গার ভেতর জ্বলতেছে, বডির ভেতরে টুকটুক টুকটুক করে সিগনাল দিচ্ছে, যেন কেটে আর বস্তা ভর্তি করি। হাজার হোক আমি বাবা, তো মনটা যেন কেমন কুকে উঠল। তো মেয়ের বাড়ি যাবো বলে বেরিয়েছি, সঙ্গে 50,000 টাকাও নিয়েছি। বলি মেয়ের বাড়ি যাব, জামাইয়ের মুখটা দেখব, টাকাটা দেবো আর টুক করে ঘরে চলে আসবো। তো মেয়ে একটা কচু পড়া কি পাড়া ঠিকানা বললো, কি পাড়া কি পাড়া, হ্যাঁ দাদা মনে পড়েছে, রং পাড়া। তা এখানে তো কারোর দেখা পাচ্ছি না, কারবার জিজ্ঞাসা করবো। আরো খানিক রাস্তা এগিয়ে যাই, দেখি কি হয়। ফেলে দিলি তো, ভুল হয়ে গেছে। তুই কি কানা, রাস্তা দেখতে পারি না? ওই রাস্তা তো আমি খুঁজ দিছি। কাল থেকে টেনে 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 ভিক্ষা করে খাবি। যে কথা বলছিলাম খোকা, এক চোদা ফেলবো। ইয়ে কি ঢিংরা রে, কি এমন বললাম, এক চোদা আমার দাঁতের পাটি ফেলে দেবে? আচ্ছা খোকা, এক চোদা বাবার নাম ভুলে দেবো। ইয়ে কি কোড়া ঢিংরা রে, কি এমন বললাম, এক চোদা আমার বাপের নাম ভুলিয়ে দেবে? বাবা আমার ঘাট হয়েছে, তুমি দাদা। হ্যাঁ দাদা বল, দাদা বল। ও দা, তা তুমি এত রেগে যাচ্ছ কেন? এই কপাতা বয়স তোর, কান্ধার কান্ধার দাঁত ফেলে দাও কান্ধার। ও এবার আমি বুঝতে পেরেছি দাদা, তোমরা কিছু বুঝতে পারলে, আমার হাঁটুর বয়সী ছেলে তার খোকা বললে বিশাল রাগ। ও দা, তা তোমার বয়সটা কত হবে? আরে ভাই বয়স বলতে তিনবার যাবজ্জীবন জেল। এ বাবা, তিনবার 36, আমার 30 30 30 60, বাকিটা হিসাব করে নে। ও মানে তোমার 30 আর ওদিকে 30 আর মাথা 6, মোট 66। মারিস আমার এখন অত বয়স হয় না। এ বাচ্চা ছেলে কপাতা বয়স তোর হয়েছে। তাগোদা তুমি যাবো জীবনটা কেন খাললে? আরে ভাই পাড়ায় একটা ছাগল চুরি করেছিলাম। তাই নাকি? সেই ছাগলের কেন্দ্র করে এত বড় ঘটনা ঘটে গেছে। এ বাবা, সেই ছাগল দিয়েছে পঞ্চায়েতে। কি সাংঘাতিক ঘটনা রে, পঞ্চায়েতে সেই ছাগল দিয়েছে থানায়। বাবা মর্মান্তিক দৃশ্য, থানায় থেকে সেই ছাগল দিয়েছে কোর্টে। ভাগ্যিস তোমার চোখে জল আসে না। সেই আর কি করিস, কোর্টের জজ বললো খাসি না পাঁটি। আমি বলেছি পাঁটি ছাগল। বলে বাবা ছাগল চুরি করলি করলি, পাঁটি ছাগল চুরি করলি, ছাগলের বংশ মেরে দিলি। তবে দাদা তোমার জিনিসটা কিন্তু দেখে শুনে চুরি করা উচিত ছিল। আরে অন্ধকারে বুঝতে পারিনি, যা পেরেছি টেনে বের করে চলে এসেছি। দাদা আর বাবার জীবনে শুনিনি, শুনেছি মানুষ চুরি করে, ডাকাতি করে, জেল খাটে, কেউ ধর্ষণ করে করে ফাঁসি হয়, ই কি কারবার বলো তুমি, পাটি চুরি করে যাব জীবন জেল। আর ভাই বলি না রে ভাই, আর দুবারে ব্যাপারটা, ও ওই তো আর একবার বড় আর ফিশারি চুরি করেছি, আর দুবার দুবার বড় বড় সোনা দোকান চুরি করেছি, কিন্তু ওই জজের আমি ছাড়ব না। কেন দাদা? জজের মাথায় ছিল একটা বড় টা, সেখান থেকে প্রতিজ্ঞা করেছি, কোন টাক যদি আমার চোখের সামনে পড়ে, একাই ইটের বাড়ি মেরে ফুটোকে দেব। ও দাদা আমার মাথায় তো বিশাল বড় টাক। তুই লাভালি কেন? ইয়ে বাবা ইয়ে তো বিরাট টাক, এইদিকে আর এইদিকে আর এইদিকে আর, চক চক করছে, কি তাহলে মেরে দিলে? মোবিল মেরেছি, মোবিল মোবিল, তোর অবস্থা খুব খারাপ। আমি বুঝতে পারি, মারি যাচ্ছি আর বাঁচাই, মরে যাও রে। আমি তোর বাঁচাবো? তুই বল তুই কি করলে বাঁচবি, তুই বল। তুই এক কাজ কর, 10,000 টাকা নে যা। এত বড় টাক নে, 10,000 এই উচি হবে রে, আদলা ইট দাও পাচ্ছি, একা ইট, ওই সে ফুটো হয়ে গেছে রে মেরে দেবো আজকে রে। আর আমি বাঁচবো রে দাদা, বাঁচা দায় হয়ে গেছে। মাইদা তুই এক কাজ কর, আমার কাছে 20,000 টাকা আছে, তুই 20,000 পুরো নে যা। $50,000 আছে,
নাম রং ছেলে পুলো সেরম রং দাদা মেয়ের বাড়ি বোধ আমার আর যাওয়া হলো না। তবে দাদা হাল আমি ছাড়বো না, আরো খাটে রাস্তায় গিয়ে দেখবো কি হয়। আমারই মনে তোমারই ছবি সারা রাতি দিন তোমাকে ভাবি, আমারই মনে তোমারই ছবি সারা রাতি দিন তোমাকে ভাবি। তুমি আছো হৃদয় সাথী, শুনি ও ভগবান টাক চাপা দিবি কেন? ও মা দুঃখের কথা কি বলবো, তোর বাড়ি আসল আসছি কথা একটা ছেলের সঙ্গে দেখা। আর ও খোকা রং পাড়া যাবো কোথায় সে তোমার ঠিকানা বলেনি, আর আমার এই টাক দেখে তার কি বিশাল রাগ। ও বাবা গো এই কত করে দেয় দেয়, ও বাবা মাইরি মাই টাক মাচা দেখে আমাকে 50 টাকা ছিল তার আমি সব দিয়ে দিয়েছি যা। ও ভগবান আমার এই বাবার টাক দেখে কে 50,000 টাকা নিয়ে পালিয়েছে। ও বাবা তুমি তো জানো না তোমার জামাই হচ্ছে এই পাড়ার কি হয়েছে। জামাই এই পাড়ার ডোন ডাক জামাই, জামার গায়ে সব কথা খুলে বলবো। ঠিক আছে তোমার জামাই আজকের বাড়ি আসুক, তোমার টাকা কে নিয়েছে এর ব্যবস্থা করে আজকে ছাড়বো। আমি দু চোখ ভরে তাগ দেখতে যাই না, আমি দু চোখ ভরে বউকে দেখি তাগ দেখতে যাই না, আমি তাগ দেখতে যাই না। যেন চাঁদের আলোয় ঝিলিক মারে, চাঁদের আলোয় ঝিলিক মারে তাকানো যে যায় না। তোমার কে টাকাটা নিয়েছে? লোকটা শুধু একবার চিনিয়ে দেবে মুন্ডু থেকে উড়িয়ে দেবো। তোদের পাড়ায় এরা মানুষ জন্ম নেছে যে এই অধমে টাকা নেবে? তুমি আমার বাড়িতে আমাকে চিটিং ভাই বলছো? চোখ দেখে কথা বলবে দিদি। কি ব্যাপার বোন তুই এখানে?
দিদি তোর ভগ্নি বোধ বিনা অন্যায় মেরে আমার ঘর থেকে বার করে দিয়েছি। তুই না কিছু করলে তোর কি এমনি মেরে বের করে দিয়েছে? জয় বাবু তুমি বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, ব্যাপার তাহলে তোমার কাছে আমি খুলে বলি। বল তাহলে তোমার ভাই ভাই দুপুর বেলা কাজ থেকে বাড়ি ফিরেছে, ফিরে বলে আলপনা মধ্যে ভাত দাও আমি খাবো, তাই বলে তুই বসে আমি তোমার ভাত দিচ্ছি। বলে জামাই বাবু এত ঘুম লেগেছে, ওই ভাত মারতে গিয়ে আর ভাতের হাঁড়ি ধরে একটু ঘুমিয়ে পড়েছি, এটাই আমার দোষ। তাহলে দাদা ব্যাপারটা সব বলে লাগছে, এর ঘুমের জ্বালা সে জ্বলছে, এর ঘুমের জ্বালা আমি জ্বলছি, এদিকে আসলে গোড়ায় গন্ডগোল, ঘুমের বংশ এদে। দেখো বাবা জামাই তুমি একদম বংশ তুলে কথা বলবে না। জামাই বাবু তুমি আমার সামনে আমার বাবাকে অপমান করছো, তোমার এমন অবস্থা করবো জীবনে সোজা হয়ে দাঁড়াতে পারবে না। বাবা তোমার টাকির উপর কি ইস্তার দিয়েছে তুমি খুলে বলো। শ্বশুর নয় জানতো অসুর বেতালে বাজাচ্ছে সুর, শ্বশুর নয় জানতো অসুর বেতালে বাজাচ্ছে সুর, টাকের উপর দিল চাপ এ কি কল্পনা, ঠিক বাজানা ছিল তোমার মেয়ে ঘুম ভরে এমন ঝাটকা লাথি মেরেছে খাটের উপর নিচে ফেলে দে। বিয়ের আগে তিন তিনবার ছিলাম জেলেতে। কি হয়েছে তুমি বিয়ের আগে তিনবার জেলে ছিলে? ও বিয়ের আগে একটা দাদা মুরগি চুরি করেছিলাম, সবাই মুরগির মাংস একই রকম রান্না করে খায়, আর চুরি করা মুরগি তো সেই মুরগির মাংস শুক্ত করে খেয়েছে। মানসন মাংস বিয়ে কি করি উপায়, ঘুমের ঘরে মাল্লালা দি বুকেরি ছাতা হে, চিটিং মাঝে রসরাজে দুবো থানাতে, বিয়ের আগে তিন তিনবার ছিলাম জেলেতে। রং পা রং ছিলি, রং পা রং ছিলি বাড়াই যন্ত্রণা, তুমি পুরো বল দাও, আর ওই বল টুক করে ঠুকে দেবো, বল তো মাঠের বাইরে চলে যাবে। গুরু না মারলে পরে এমন দশা হয়, বলে করবো সমান মারবো আমি ছয়, কিছু কি পেলাম কিছু কি পেলাম হাত দিয়ে রচনা, চিটিং বাজানা ছিল চিটিং বাজানা ছিল। দাদা টাকা টাকা গেল আর চিটিং বাজ বদনামটা কিনতে হলো। তা বাবা জামাই বাবা তুমি কি চিটিং বাজি করে করে খাও? না বাবা না, গরিব বলে চিটিং বাজি নয়, এই ঘুমের জন্য আমার সংসারটা পুরো শেষ হয়ে যাচ্ছে, এই ঘুমের রোগটা সারাতে গিয়ে আজ আমি নিঃস্ব হয়ে গেছি বাবা, আর আমার কিছু নেই বাবা, তাই তো তোমার থেকে 50,000 টাকা আমি নিয়েছিলাম। ওরে বাবা পৃথিবীর এমন কোনো বড় ডাক্তার নেই যে জন্মগত রোগটা সারায়, কারণ এটা বংশগত রোগ। তাই বাবা তোমার মধ্যে এই যে চেষ্টাটা এটা দেখে আমি বিরাট খুশি হয়েছি। আর ওই যে টাকার ব্যাপারে বলছিলে, টাকা নিয়ে যাও। না ওই টাকা দিতে হবে না, ওই টাকা আমি এনেছিলাম তোমার মুখ দেখে তোমার দেবো বলে। ও বা জামাই তুমি থেকে যাও, যাওয়ার সময় তোমার নিমন্ত্রণ করে যাচ্ছি, তুই আর মেয়ের নাম বাড়ি যাবে? যাবো যাবো। জামাই জন্য কার বলে আমি দেখিয়ে দেবো। আমার ভাবতে কিনা করছি তুমি আমার বাবার সঙ্গে চিটিং বাজি করলে না, তোমাকে বিশ্বাস করে আমার ভালো বেঁধে দিলাম, তারপর তুমি আমাকে দিলে তাই আমি তোমার সঙ্গে থাকবো না, আমার দুচুক যেদিকে চলে যাই আমি সেই দিকে চলে যাবো। সঞ্জারি চলে যাচ্ছে, যাও যাওয়ার সময় শুধু একটা কথা শুনে যাও, যে ভালোবাসা আমি তোমায় দিয়েছি পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে ঘুরে বেড়ালো, এমন ভালোবাসা কেউ তোমায় দেবে না।
ভুল ভেঙে গেল কাছে আসবে তুমি জানতা ভুল ভেঙে গেল কাছে আসবে তুমি জানতা সব সয়ে যে তোমার এত ভালোবেসেছি একদিন তাকে ভালোবাসবে জানতা আমি জানতা ভুল ভেঙে গেল কাছে আসবে আমি জানতা চোখে যত আসুবনি তুমি তা মুছিয়ে দেবে তোমার প্রেমী চোখে যত জল আসুবনি তোমার প্রেমে আমায় নতুন করে চিনতে পেরে তোমায় দু চোখে জলে বসবে জানতা আমি জানতা ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতা ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতা ভুল ভেঙে গেলে কাছে আসবে আমি জানতা।